আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দূরে কিংবা কাছে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আমি মোহাম্মদ আমজাদ হোসেন, গাজীপুর চৌরাস্তা আমজাদ মেশিনারিজ থেকে বলছি। তো আপনি দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু একটি গ্রাইন্ডার মেশিন রয়েছে। তো অনেক সুন্দর একটি গ্রাইন্ডার মেশিন, দেখেন। তো এটা কিন্তু ব্র্যান্ডের নাম হয়েছে ব্রাই ব্র্যান্ডের 1500 একটি অ্যাঙ্গেল গ্রাইন্ডার। অনেক সুন্দর একটি অ্যাঙ্গেল গ্রাইন্ডার। যারা কম প্রাইসের ভিতরে ভালো মানের অ্যাঙ্গেল গ্রাইন্ডার চান, তারা এই গ্রাইন্ডার মেশিনটি নিতে পারেন। তো এই ব্রাই ব্র্যান্ডের 1500 অ্যাঙ্গেল গ্রাইন্ডারের প্রাইস হয়েছে মাত্র 1400 টাকা। তো সাথে আপনারা একটি হ্যান্ডেল, একটি কাভার, একটি চাবি, এক সেট কার্বন এর সাথে এগুলো পেয়ে যাবেন। তো যারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে আপনারা এই প্রোডাক্টটি সংগ্রহ করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই প্রোডাক্টগুলো সেল করে থাকি। আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। তার এই ব্রাই ব্র্যান্ডের গ্রাইন্ডার মেশিনটির আপনার সার্ভিস ওয়ারেন্টি থাকবে আজীবন। যতদিন মেশিন থাকবে ততদিন আপনারা এই প্রোডাক্টের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।